গাড়িতে নামেন তো গাড়িতে নামেন, আপনার গাড়িতে নামলে বোঝা যাবে, বুঝছেন? তো 44-এর হেড লাগছে, কি হলো কিছু বুঝলাম না। এই ম্যাচটা বই আনতে হবে যেমনি হোক। এটা তো ঠিক আছে, মোবাইলে তো দেখলাম ঠিক আছে। ওই যে এই পাশে নেমে আছে। আমার গাড়ি ফাটানো ছিল। দিকে শিমুলা দিকে রিভাইভ দিতেছে ঘরের ভিতরে। Go, go, go! হাই জলদি করে মারি দিল। Follow me. Help me! ভাই তো যান, গাড়ি ব্যাকটা দেন। ভাই কেউ তো না যাও বেনো দিনে মরে যাও। কি লেভি দিতেছে নাকি হাত এরকম হইতেছে কিছু আছি আমরা। Double kill. Triple kill.